অমৃতা আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো দেখো আজকে আমি আমার স্টাইলে চিকেন পিৎজা বানিয়েছি, হোমমেড চিকেন পিৎজা উইদাউট ওভেন। তো দেখো তোমরা কেমন লাগছে, মানে জাস্ট অসাম হয়েছে। আর বিশ্বাস করো একটু আমি খেয়েও দেখেছি, কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা আমার রেসিপিটা ফলো করে কিন্তু বানাও। যাদের ঘরে ওভেন নেই, মানে মাইক্রো ওভেন নেই, তারা কিন্তু উইদাউট ওভেন বানিয়ে দেখতে পারো। তাদেরও কিন্তু মানে এত সুন্দরই একটা পিৎজা তৈরি হবে। আর তাদের ঘরে যদি বাচ্চারা থাকে, শুধু বাচ্চারা কেন, বড়রাও কিন্তু খুব সুন্দরভাবে খাবে। তো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ। আর নিচে দেখাচ্ছি, দেখো এই দেখো, মানে জাস্ট অসাম, জাস্ট অসাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকা মানে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই অল করে দিও। তো চলো বন্ধুরা ভিডিওটা শুরু করি। আশা করি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা দেখো চিকেন পিৎজা বানানোর জন্য আমি কি কি নিয়েছি। হোমমেড চিকেন পিৎজা বানানোর জন্য এখানে নিয়েছি গাজর নিয়েছি, এখানে আছে তিন রকম কালার ক্যাপসিকাম নিয়েছি, দেখে একটু লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, আদা রসুন গ্রেট করে রাখা আছে। আর এখানে আছে চিকেন, তো দেখে বুঝতে পারছো মিহি করে কাটা আছে, একদম কিমা করে। আর এটা অল্পই নিয়েছি। এখানে দেখো আছে অরিগানো, এখানে আছে পিৎজা সস। আর এটা আছে ড্রাই ইস্ট, চিনি, চিলি ফ্লেক্স, আর একটুখানি কয়েকটা নিয়েছি, চিজের প্যাকেট নিয়েছি। তো চলো আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি করে ঘরে হোমমেড পিৎজা বানাই। আর আমি এই সবজি দিচ্ছি, তোমরা চাইলে নাও দিতে পারো, মানে গাজরটা স্কিপ করতে পারো। আমি দিচ্ছি, আমার বাচ্চারা সবজি খেতে একদম পছন্দ করে না, কিন্তু ওরা যেটা খেতে পছন্দ করে তার মধ্যিখানে আমি একটু সবজি দিয়ে, যাতে ওদের পেটে একটু সবজিটা যায়, সেই জন্য আমি সেইভাবে দিই। তোমরা চাইলে ওটা স্কিপ করতে পারো। তো দেখো এখানে অলরেডি আমি উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি। পিৎজার ডোটা কি করে বানাবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো আমি এখানে 2 চামচ ইস্ট নিয়ে নিয়েছি। আর যে চামচ আটা নেবে বা ময়দা নেবে, সেই কয় চামচই কিন্তু তোমরা ইস্ট নিয়ে নেবে। মানে আমি বলতে চাইছি, ধরো তোমরা 2 কাপ আটা নিলে, তাহলে কিন্তু 2 চামচ ইস্ট নিয়ে নেবে। আমি যেমন 2 কাপ আটা নেব, তাই জন্য আমি 2 চামচ ইস্ট নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, এর মধ্যে হালকা একটু নুন দিয়ে দেবো, দিয়ে এবার গরম জল দিয়ে একটুখানি আমি ইস্টটা ভিজিয়ে রাখবো। মাপ অনুযায়ী দেবে, একদম গরম দেবে না, একদম ঠান্ডা দেবে না। দেখো আমি আঙুল দেখি, মানে যেহেতু আমি স্পর্শ করতে পারছি, তোমরা আশা করি বুঝতে পারছো কিরকম আমি টেম্পারেচারে দিয়েছি জলটা। তো চলো এটাকে ঢাকা দিয়ে রাখি কিছুক্ষণ, যাতে ইস্টটা ভালোভাবে ভিজে যায়। তো দেখো আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো, যাতে ইস্টটা ভালোভাবে একটু ফুলে ফেপে ওঠে। তো বন্ধুরা আমি পিৎজার মধ্যে যে আমি এটা দেবো, পুরটা দেবো, সেটা কিন্তু আমি রেডি করে নেবো। পুরটা মানে বুঝতেই পারছো, পিৎজার ওপরে যে আমি সবজিগুলো দেবো, সেটা একটু হালকা কড়াইতে আমি নেড়ে নেব, কারণ যেহেতু এটা আমি উইদাউট ওভেন করছি, ঠিক আছে। তো চলো একটুখানি আমি তেল দিয়ে দিই কড়াইয়ে। তো দেখো কড়াইটা একদম গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজিগুলো, কাটা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই যে এখানটা যে তোমাদের দেখালাম, হালকা একটু ভেজে নেব, যাতে এটা যদি ওভেনে করা হতো তাহলে কিন্তু ভাজার দরকার হতো না, তখন আমি গাজরটা স্কিপ করে যেতাম। এখানে অনেক রকম সবজি দেওয়া যায়, যেমন কর্ন, মাশরুম। তো চলো এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে আদা রসুন গ্রিল করা করা আছে, গ্রেট করে রেখেছি সেটা। তো এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো চলো আমি যেহেতু সবজিটা একদম ভাজা ভাজা করব না, হালকা জাস্ট একটুখানি যাতে কাঁচা ভাবটা চলে যায় সেইভাবে রাখবো। তো দেখতে পাচ্ছ সবজিটা কিন্তু আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। তো
তো চলো চিকেন কড়াটা দিয়ে দিই। এর মধ্যে অল্প নুন দেবো, ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, নিয়ে এবার কিন্তু একটু চাপা দিয়ে দেবো। তো দেখে আশা করি বুঝতে পারছো যে আমার কিন্তু সবজিটা মানে একদম কিন্তু শর্টে করা হয়ে গেছে। যেটা আমি চাইছি যে পুরো রান্না হবে না, হালকা হালকা কাঁচা ভাবটা চলে যাবে, সেইভাবে কিন্তু আমার করা হয়ে গেছে। ঠিক আছে, এবার আমি দিয়ে দিলাম একটুখানি পিৎজা সস, হালকা দিলাম, অল্প একদম দিলাম। তোমরা এইভাবে কিন্তু অনেকে আছো একদম ডাইরেক্ট দিয়ে দাও, যেটা ওভেনে সেটা করা যেতেই পারে, কিন্তু যারা উইদাউট ওভেন করো তারা একবার এইভাবে করে দেখতে পারো, জিনিসটা কিন্তু খুব ভালোই হয়। আমার বাচ্চারা কিন্তু এইভাবে করে দিলে কিন্তু খুব ভালোই খায়, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো এটা একটু হালকা ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নেব। তো দেখো আমার পিৎজাতে দেওয়ার কিন্তু পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার চলো আমি ডোটা বানিয়ে নিই। তো দেখো আমার কিন্তু পিৎজার ডোটা মাখা হয়ে গেছে। পিৎজার ডো কিন্তু তোমরা সবসময় একদম নর্মাল যেমন আটা মাখো সেরকম মাখবে না, এরকম একটু হাতে লেগে যাবে। এটাকে একটু কিছুক্ষণ রেখে দিলে কিন্তু একদম ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তো এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি, তারপর তোমাদের পরে আমি কিভাবে পিৎজাটা বানাই সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু পিৎজাটা একদম সাজানো হয়ে গেছে। এবার কিন্তু বেক করে দেবো, আর দেখে বলো কেমন লাগছে। দোকানের মতো না হলেও কিন্তু আমি যেভাবে করে থাকি সেটা ভালো হয়েছে। কিন্তু হ্যাঁ, এই চিজটা কিউব চিজ বা মর্জুলার চিজটা হলে কিন্তু ভালো হতো, কারণ ওটা গেট করে দিলে দেখতে আরও বেশি সুন্দর হতো, তাই না? তো চলো যাই হোক, আমার ঘরে যা আছে আমি তাই তোমাদের বানিয়ে দেখালাম, তাই দিয়ে বানিয়ে দেখাচ্ছি তোমাদের। তো চলো এটা বেক করতে দিই। এই যে এখানটায় দেখো আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর বেশ বড় একটা হাঁড়ি বসিয়েছি, কারণ দেখতে পাচ্ছ নুন দিয়ে আমি বসিয়ে রেখেছি। তো চলো এটাকে আমি একটু বসিয়ে দিই, কারণ এক হাতে এটা করা সম্ভব না, ভেতরটা কিন্তু ভালো হিট হয়ে আছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু একদম বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু 1 ঘন্টা আগে কিন্তু আমি হাঁড়িতে নুন দিয়ে কিন্তু আমি একদম গরম করতে দিয়েছিলাম, তাই জন্য এবার এখন বসিয়ে দিলাম। আর এটা একদম স্লো আঁচ করে কিন্তু আমি মিনিমাম 35 মিনিট রেখে দেবো। তো চলো এটা ঢাকা দিয়ে দিই। তো চলো বন্ধুরা দেখি, আমি কিন্তু এখনো দেখিনি, শুধু গ্যাসটা আমি টাইমে একটু বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো চলো তোমাদের দেখাবো যে কি পর্যায়ে আছে। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা শুধু দেখো, মানে সত্যি আমি নিজে ভাবতে পারিনি যে এতটা সুন্দর হবে। তো চলো এটাকে না উঠিয়ে নিই। দাঁড়াও, এক হাতে হবে না, এটা একটু তুলে নিই। হ্যাঁ, তো দেখো শুধু বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আমার চিকেন পিৎজাটা। আমি বিশ্বাস করো, আমি ভাবতে পারিনি নিজেও যে এতটা সুন্দর হবে। তো দেখো
আশা করি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে আর আমার প্রসেসটা ভালো লেগেছে। এই জায়গায় শুধু যদি একটু মজরেলা চিজ থাকতো তাহলে কিন্তু আরও একটু দেখতে সুন্দর লাগতো, তাই না? তো দেখো কতটা সুন্দর হয়েছে চিকেন পিৎজাটা, আর তোমাদের কেটে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, জাস্ট দেখো। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো, আমি কাটতে পারিনি সুন্দরভাবে, এতটাই গরম আমি হাতে ধরতে পারছি না। তো তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আশা করি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে, আর তোমরাও কিন্তু এইভাবে ঘরোয়া জিনিস দিয়ে তোমরাও কিন্তু বানিয়ে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই বাই।